আসসালামু আলাইকুম মাই শপি থেকে আজকে আমরা দেখব একটি অফিশিয়াল ব্যাগ। ব্যাগটি হবে ক্যাট ফ্যাব্রিকের মধ্যে এবং এটার যে লুকটা জাস্ট অসাম একটা লুকের ব্যাগ হবে। এটা সামনে একটা পকেট থাকছে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারছেন এবং এটার যে মেন চেম্বারটা আছে সেটাতে আপনারা চাইলে লিগ্যাল সাইজ বা A4 সাইজের যে কোনো ডকুমেন্ট আপনার অফিশিয়াল ফাইলগুলো রাখতে পারছেন। এটার পেছনে যে পকেটটা আছে সেখানে আপনাদের ল্যাপটপ বা অন্যান্য অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা চাইলে ইজিলি ক্যারি করতে পারছেন। এটা আপনারা হাতে এবং পিঠে দুভাবেই কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারছেন, ঠিক আছে। এবং এটার যে ফ্যাব্রিকটা হবে 100% ওয়াটারপ্রুফ একটা ফ্যাব্রিক হবে। আপনারা চাইলেই কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশেই আমাদের থেকে এটা হোম ডেলিভারি নিতে পারছেন। এটার হচ্ছে কি লম্বাটা হবে অলমোস্ট 9 ইঞ্চির কাছাকাছি এবং এটা চওড়াটা হবে 11.5 ইঞ্চির কাছাকাছি, যেখানে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারছেন। এবং এটা চওড়াটা হচ্ছে অলমোস্ট 3 ইঞ্চির কাছাকাছি। এটার মধ্যে আমাদের কাছে 3টা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, এখানে অর্ডারটা করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।